হ্যালো মাই লাভলি ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু শতাব্দীস কিচেন। আজকে আমি তৈরি করে দেখাবো একদম একটি সিম্পল চিকেন কারি। এই চিকেনটা তৈরি করা খুবই সহজ, খুব অল্প সময় তৈরি করা যায়। আর আজকে আমার এই রেসিপিটি ডেডিকেট করছি আমার নতুন রাঁধুনি ভাই বোনদের এবং সেই সাথে যারা পরিবার থেকে দূরে ব্যাচেলার লাইফ জীবনযাপন করছেন তাদেরকেও। আর রেসিপিটি শুরু করার আগে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং সেই সাথে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করুন। চলুন তাহলে রান্নার পুরো প্রস্তুত প্রণালীটি দেখে নিন। আমি এখানে প্রায় 1 কেজি ওজনের একটি মুরগির মাংস নিয়েছি। মাংসটা রেগুলার কাট করে তারপর ক্লিন করে ধুয়ে নিয়েছি। এবার মাংসটা আমি ম্যারিনেট করে নেব। আর এর জন্য আমি যে মশলা নিয়েছি 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো এবং জিরার গুঁড়া 1 চামচ। এবারে এই সব মশলা আমি মাংসের ভিতর দিয়ে দেব এবং একই সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ টক দই। টক দইতে যদি পানি থাকে সেটা অবশ্যই ঝরিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এবারে আমি সব কিছু হাত দিয়ে ভালো মতো মেখে নেব, যেন মাংসের প্রত্যেকটা পিসেই মশলাটা ভালো মতো মেখে যায়। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আমি এভাবেই 20 মিনিটের জন্য রেখে দেব। আমি যে পাত্রটিতে মাংস রান্না করব সেই পাত্রটিতে চুলায় বসিয়ে দিয়ে তাতে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর ভিতর দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু 1 মিনিট নেড়ে তার ভিতর দিয়ে দেব বড় চাকচাক করে কাটা আলু। আপনারা চাইলে আলুটা আগে ভেজেও তারপর দিতে পারেন মাংসের ভিতর। এবার তাতে দিয়ে দেব হাফ টিস্পুন লবণ। এবার সব কিছু ভালো মতো নেড়ে নিচ্ছি। আর এভাবেই 2-3 মিনিট ভেজে নেব, এতে করে পেঁয়াজটা একটু লাল হয়ে আসবে এবং সেই সাথে আলুগুলোও ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা একটু লাল লাল হওয়া শুরু করেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। আমি এখানে দিয়েছি 3টি তেজপাতা, এলাচ, দারচিনি। এবার সব কিছু আরও 2 মিনিটের মতো ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু এভাবে ব্রাউনিশ হয়ে আসবে এবং গরম মশলা থেকে খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে, তখন এর ভিতর দিয়ে দিতে হবে 2 চামচ রসুন বাটা এবং 1 চামচ আদা বাটা। এবার মশলাটাকেও এর সাথে ভেজে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। যখন আদা রসুনও একটু হালকা ব্রাউনিশ হয়ে আসবে তখন এর ভিতর দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনটা। এবারে চিকেনটাকে ভালো করে নেড়ে এই মশলার সাথে মিশিয়ে দেব। এই সময় চুলার আঁচ মিডিয়াম টু হাই থাকবে যাতে করে চিকেনটা তাড়াতাড়ি পানি ছেড়ে দেয়। আর এভাবেই চুলার আঁচ বাড়িয়ে 2-3 মিনিটের মতো রান্না করব। যখন মাংস থেকে পানি বের হওয়া শুরু হবে তখন এটাকে ঢাকনা লাগিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো করে প্রায় 10 মিনিটের মতো কষাতে হবে। 2-3 মিনিট পর পর এভাবে ঢাকনা খুলে মাংসগুলো একটু নেড়ে দিতে হবে যাতে করে নিচের মাংসগুলো উপরে চলে যায় আর উপরের মাংসগুলো নিচে চলে যায়। আবার আমি ঢাকনা লাগিয়ে এটা কষাতে দেব। প্রায় 10 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। মাংসর পানিটা শুকিয়ে একদম তেল মাখা মাখা হয়েছে। মুরগিটা একটা বাচ্চা মুরগি ছিল, যার জন্য আমার কষানোর জন্য কোনো এক্সট্রা পানি লাগেনি। মাংস থেকে যে পানি বের হয়েছে তাতেই মুরগিটা কষানো হয়ে গেছে। আর এর চাইতে যদি আমি বেশি কষাই তাহলে কিন্তু হাড় থেকে মাংস খুলে যাবে। এবারে মাংসটা ঝোলের জন্য আমি পানি দিয়ে দেব। এখানে আমি কোনো মেপে পানি দেইনি, আমি যতটুকু ঝোল রাখবো তার চেয়ে সামান্য একটু বেশি পানি দিয়েছি, কারণ এখানে আলু মাংস সবই সিদ্ধ। আমি এখানে কোনো মেপে পানি দেইনি, আমি যতটুকু ঝোল রাখবো তার চাইতে অল্প একটু বেশি পরিমাণ পানি দিয়েছি, কারণ এখানে কষানোর সময় আলু মাংস সবই সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঢাকনা লাগিয়ে চুলার আঁচ বাড়িয়ে আরও 5-6 মিনিটের মতো রান্না করব। তো ফিরে আসছি 5 মিনিট পর।
প্রায় 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঝোলটাও কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দেব গরম মশলার গুঁড়ি। এই গরম মশলাটা আমি বাসায় তৈরি করেছি। অল্প কিছু জিরা, এলাচ, দারচিনি হালকা তেলে নিয়ে তারপর গুঁড়া করে নিয়েছি। আর আমি বেশিরভাগ সময় এই গরম মশলাটাই ইউজ করি। এবারে সব কিছু একবার ভালো মতো মিশিয়ে দিচ্ছি। আলু দিয়ে মাংস রান্না করলে প্রয়োজনের চাইতে একটু সামান্য ঝোল বেশি রাখতে হয়, কারণ আলুতে অনেকটা পরিমাণ ঝোলই শুষে নেয়। তো আমি এখন আর এটাকে জাল দেব না, চুলাটা বন্ধ করে দিয়ে হাঁড়িটা নামিয়ে নেব। তৈরি করে ফেললাম সিম্পল চিকেন কারি। এবার অফিস থেকে ফিরে বা ভার্সিটি থেকে ফিরে খুব সহজেই ঝটপটভাবে এই চিকেন কারিটা তৈরি করে ফেলতে পারবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের একটু হলেও উপকার হবে। আজকে এ পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন আর অবশ্যই শতাব্দীজ কুকিংয়ের সাথেই থাকবেন।